Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some... আসসালামু আলাইকুম, আমি মোরশেদা আক্তার ফেনী থেকে বলছি। মোরশেদা ক্রিয়েশন অ্যান্ড ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সকলেই আল্লাহর রহমতে এবং ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে গুড মর্নিং ফ্রেন্ড, এখন সকাল 6টা বাজে। তো আজকে তালের পিঠা তৈরি করব, তো আপনাদের সাথে ভাবলাম তা শেয়ার করি। তো এখন আমি তালগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তালগুলোর উপরের যে স্কিনটা থাকে সেটা ছিলে ফেলে দিচ্ছি। ভাবলাম যেহেতু তালের পিঠা শেয়ার করব, সেহেতু এর আগের ব্লগে আমি দেখিয়েছিলাম যে তালের রস কীভাবে সংরক্ষণ করা। তো ওই দিন আমি তালের রস আলাদা করাটা দেখাইনি। তো ভাবলাম আজকে যেহেতু তালের রস পিঠা বানাবো, তো তালের রস সংরক্ষণ করাটাও দেখিয়ে দিই আপনাদেরকে, তাহলে আপনাদের জন্য সহজ হবে। তালের রস স্টোর করতেও সহজ হবে আর পিঠা তৈরি করতেও সহজ হবে। যারা নতুন, যারা জানেন না, তাদের জন্য তো অনেক হেল্পফুল হবে। তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তালগুলোকে ছিলে নিয়েছি এবং পিছনে যে কালো অংশটা সেটাও ফেলে দিচ্ছি। এখন দুটো তাল ভালোভাবে আটিগুলো আলাদা আলাদা করে নিচ্ছি। তো আপনারা সবাই কেমন আছে? এখন একটু পানি দিয়ে ভালোভাবে তাল থেকে তালের রসটা আলাদা করে নিচ্ছি। একটু পানি দিলে সফট হবে আর রসটাও তাড়াতাড়ি আলাদা হয়ে যাবে। আর অবশ্যই তালের পিঠা খেতে হলে তো একটু কষ্ট করতে হবে, তো কষ্ট করা ছাড়া আর কোনো উপায় নেই। তাল থেকে তো রসগুলো বের করতে হবে। তো এটাই হচ্ছে ন্যাচারাল প্রসেস বা গ্রামে অঞ্চলে মানুষ এইভাবে তাল থেকে তালের রসটা আলাদা করে থাকে। তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে তালগুলোকে ভালোভাবে কষলিয়ে নিচ্ছি হাত দিয়ে। আসলে যতই ইজিলি দেখাক না কেন, যতই বলুক না 5 মিনিটে তালের রস তাল থেকে আলাদা করা, আসলে এটা কখনোই সম্ভব না। যদি আপনি তালের আঁশগুলোকেও কেটেও আলাদা করে ফেলেন না, ওগুলো কাটতেও আপনার অনেকক্ষণ সময় লেগে যাবে। যতই বলুক না কেন যে 5 মিনিটে আলাদা, 5 মিনিটে কখনো এটা করা সম্ভব কিনা আমার জানা মতে, আমার তো জানা নেই। তো আমরা গ্রামে থাকি, তো এত কিছু আর বিচার বিবেচনা করা আমাদের পক্ষে সম্ভব না। তো আমরা এইভাবেই তালগুলোকে রস থেকে আলাদা করে, তালের আঠি থেকে রসটা আলাদা করে নিই। এখন আমি তালগুলোকে একটা মজবুত চালনি দিয়ে, প্লাস্টিকের চালনি দিয়ে রসগুলোকে আলাদা করে নিচ্ছি আঠি থেকে। এটা সফট হয়ে গিয়েছে করার পরে। তো এটা মাখার পরে অনেকটাই সফট হয়ে গেছে। এখন ইজিলি তালের রসগুলো বের হয়ে যাবে। তো আপনারা কে কে তালের রস এবং পিঠা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসলে অনেকেই তালের রসও খেয়ে থাকেন। আর এইভাবে তালের রসগুলোকে আলাদা করে নারকেল দিয়ে ভালো করে জাল করে নিলে, নারকেল দিয়ে হালকা দুধ দিয়ে, তাহলে ওটা খেতে আরও অনেক মজা হয়। যেমন চাল ভাজা মুড়ি দিয়ে ওটা খাওয়াটা অনেক মজা এবং টেস্টিকর একটা খাবার। এটা গ্রামের মানুষরা তো অনেক বেশি পছন্দ করে। শহরের মানুষেরা কেমন পছন্দ করে অবশ্যই আমি জানি না, কারণ আমি তো আর শহরে বাস করি না। আমরা শহরের মানুষের তালের পিঠে পছন্দ করে এটা জানি, কিন্তু তালের রস এক্সট্রা করে খাওয়া, চাল ভাজা মুড়ি দিয়ে খাওয়াটা পছন্দ করে কিনা জানি না। তো আপনাদের যদি কারো খেতে ইচ্ছে করে তাহলে অবশ্যই তালের রসগুলোকে জাল দিয়ে, নারকেল দিয়ে জাল দিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে।
Better day. Fuck me, I'm looking in the mirror. So foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me. And honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything. So I'ma just keep buying everything. See you in the next life, have to be a better me. I don't think that my head's on straight. Gotta flip it and grip it and go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days. I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. Cause all I want, and I pray, I believe in the better days. I'm kinda stuck between a rock and a hard place. Do I work hard, or live at my pace? You're only young once, yeah that's all great. But I also wanna... তো একে একে আমি আমার সবগুলো তাল থেকে রস বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তালের রসটা কতটা ঘন হয়েছে। অবশ্যই তালের রসের মধ্যে রস বের করার সময় পানি দেওয়ার সময় সতর্কতা অবলম্বন করবেন। অতিরিক্ত পানি দিবেন না, তাহলে তালের রসটা পাতলা হয়ে যাবে আর ওটা পিঠাটা বানালেও তালের তেমন একটা ফ্লেভার পাওয়া যাবে না। তো আপনারা চেষ্টা করবেন তালের রসটা যতটা সম্ভব ঘন করতে, পানি একটু কম দিয়ে। তো আমি সবগুলো রস দিয়ে তো আর পিঠা তৈরি করব না, অল্প কিছু রস দিয়ে রসটাকে একটু হালকা গরম করে নিচ্ছি। এখন গরম করে তার মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আম্মু তৈরি করে দিচ্ছে। আসলে আমি তো ক্যামেরা করছিলাম, তো আম্মুকে বললাম আম্মু তুমি একটু তৈরি করে দাও। তো এর মধ্যে দিয়ে দিলাম আটা, 1.5 কাপ পরিমাণ আটা দিয়েছি আমি এখানে। আটা দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিব। আটা দিলে পিঠাটা অনেকটা সফট হয়। আটা বা ময়দা আপনাদের বাসায় যে যা থাকে তা দিতে পারেন। তো এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তো আমি চালের গুঁড়ো অল্প অল্প করে মিক্স করব। মাত্র 2 কাপ দিয়েছি, এখানে আরও প্রায় 2 কাপের মতো খাবে, অর্থাৎ টোটাল 4 কাপের মতো আটা দিব, ময়দা চালের গুঁড়া দিব আমি। তো এখন গরমটা যাওয়া পর্যন্ত একটা চামচ দিয়ে আম্মু এটাকে নেড়ে নেড়ে ঠান্ডা করে নিচ্ছি, যেহেতু তালের রসটা একটু গরম করে নিয়েছি। তো আম্মু আরও 2 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছে এখানে। আপনাদের তালের রসের পরিমাণ বুঝে গুঁড়ি দিবেন, আর সবগুলো গুঁড়ি বা আটা একসাথে দিবেন না, অল্প অল্প করে দিবেন, তাহলে মিক্স করতেও সুবিধা হবে, দলা পাকিয়ে যাবে না। আর আটার কনসিস্টেন্সিটা আপনারা বুঝতে পারবেন যে কতটা ঘনত্ব রাখবেন বা কতটা পাতলা করবেন। তো আম্মু এখন একটু ঠান্ডা পানি দিয়ে দিচ্ছে। তো আম্মু এখন একটু একটু করে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছে, যেহেতু আটার মধ্যে আমরা তালের রসটা গরম করে নিয়েছিল। তো এখন একটু একটু ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, আর দেখতে সে হাতে ধরা যায় কি না। এই ক্ষেত্রে আটাটাকে ভালোভাবে মিক্স করতে হবে, অনেকক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে নেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো আম্মু একটু একটু করে পানি দিবে। তো আপনারাও আপনাদের প্রয়োজন অনুযায়ী পানি দিবেন, দেখতে পাবেন ডোটা কতটা ঘন হয়েছে বা কতটা পাতলা হয়েছে। Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror. So foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me. And honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything. So I'ma just keep buying everything. See you in the next life, have to be a better me. I don't think that my head's on straight. Gotta flip it and grip it and go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days. I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. Cause all I want, and I pray, I believe in the better days. I'm kinda stuck between
between a rock and a hard place. Do I work hard or live at my pace? You're only young once, yeah, that's all great, but I also want a future where I'm okay. Living life is doing lots of cocaine. Wait, no, it's living with no shame. Wait, no, it's sleeping in on Sundays. I guess it's different. দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ যাবত এটা ডোটা তৈরি করে নিচ্ছে। ডোটা অনেকটাই সফট এবং হয়ে গিয়েছে। তো এখন ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলায় পাইপিং বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। অবশ্যই পিঠাগুলো ডুবো তেলে ভাজতে হয়। তো বিসমিল্লাহ করে আম্মু পিঠা দিয়ে দিয়েছে চুলার মধ্যে এবং আগুনটাও বাড়িয়ে দিয়েছে। আপনারা তো দেখতেই পেলেন আটার ঘনত্বটা কতটা, তা দেখে আপনারা বুঝতে পারবেন। আটার ঘনত্বটা এমন হবে যে তাড়াতাড়ি অতিরিক্ত তাড়াতাড়ি হাতে নিলে হাত থেকে পড়েও যাবে না, আবার হাতের মধ্যে লেগেও থাকবে না। যেমনটা আমরা কেক তৈরি করার সময় আটা বা কেকের ব্যাটারটা তৈরি করি, তেমনটাই ঠিকভাবে তৈরি করা হয়েছে। তো এখন তেলের মধ্যে আমি হাত দিয়ে একে সবগুলো পিঠে দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি হাত দিয়ে না পারেন তাহলে চামচ দিয়েও পোয়া পিঠার মতো দিতে পারেন, বা কোনো বোতলের মধ্যে ঢাকনাটা একটু ছিদ্র করে নিয়ে তা দিয়েও আপনারা দিতে পারেন আপনাদের প্রয়োজন মতো। তো আমি পিঠাগুলোকে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। তো পিঠাগুলো ভাজতে থাকুক। তো এখন পর্যন্ত আপনারা যারা আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটি লাইক দিবেন এবং আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে আমার চ্যানেলটি শেয়ার করবেন। এবং আপনারা যদি চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ব্লগ শেয়ার করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমার পিঠাগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি, এক এক করে তৈরি করে নিয়েছি। এখন আর কিছু পিঠা দিয়ে দিলাম। তো যা বলছিলাম, তো আপনারা সকলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ব্লগটা কন্টিনিউ করতে পারি। আর আপনারা আমাকে উৎসাহ দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভুল ত্রুটিগুলো। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।